সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো আপনি যে আপনার ইউটিউবে বা ফেসবুকে ভিডিও আপলোড করেন, আপনার যে রেকর্ডিংটি করেন সেই রেকর্ডিংয়ের যে ভয়েসটি এটি তো আপনি এডিটিং করে আপনি দিতেছেন না। যদি ভয়েসটি এডিটিং করে আপনি যদি ফেসবুকে ইউটিউবে আপনি যদি আপলোড করেন, অবশ্যই আপনার যে রেকর্ডিংটি এটি অনেকটাই সুন্দর হবে এবং এডিটিংটি আপনার খুব দরকার এবং অনেক প্রয়োজনীয় একটি জিনিস। তো আপনি কি করবেন, ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার যে ভিডিওটি রেকর্ডিং করছেন সেই রেকর্ডিংয়ের যে আপনার যে আউট নয়েজ আছে সেই আউট নয়েজটি আপনি রিমুভ করতে পারবেন। এটি করার জন্য আপনি কষ্ট করে আপনি একটা ব্রাউজার বেছে নেবেন এবং সেই ব্রাউজারটি হলো গুগল ক্রোম। সেখানে আপনারা একটি লিঙ্কের মাধ্যমে আপনাদের যে রেকর্ডিংয়ের যে ভয়েসের যে নয়েজটা আছে সেই নয়েজটা আপনারা রিমুভ করতে পারবেন। সেটি করার জন্যই আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং কন্টিনিউ করতে হবে। তা আপনারা যদি আমার ভিডিওতে নতুন দেখেন বা আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা যে বেল আইকনটি আছে সেটি বাজিয়ে নেবেন। চলুন আমরা এখন স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমরা সেই বিষয়টি জেনে আসি। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখানো হবে। তা আমরা যে এই ভিডিওটি করব বা যে ভিডিওর যে ল্যাঙ্গুয়েজটি আপনারা যখন এডিট করবো বা এটার যে আউট নয়েজ আছে সেটি আমরা যেভাবে রিমুভ করব, সেটি করার জন্য আপনার ছোটো একটা অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এই অ্যাপ্লিকেশনে আসার পর আসলে আপনারা একটু কেটে দিবেন। ব্যাস, কেটে দেওয়ার পরে আপনারা যে এখন যেই ভিডিওটি আপনারা এডিট করবেন বা যে ভিডিওর ল্যাঙ্গুয়েজটা আপনারা এডিট করবেন বা যে ভিডিওর অডিওটা আপনারা সেই ভিডিওটি আপনারা আলাদা করে নিতে হবে। তারপরে এক্সট্রাক্ট অডিওতে ক্লিক, বাস আপনার এটি আলাদা হয়ে গেছে। এখন আপনি আরেকটু কাজ করতে হবে, সেটি হলো আপনি এখন গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর এটি আপনাকে লিখতে হবে পডকাস্ট, এরকম একটি লিঙ্ক চলে আসবে। আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। যে লিঙ্কে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পরে আপনি এটিকে ডেস্কটপ সেট করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখানে এটাতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর আপনি যে একটু আগে যে ভিডিওটিতে ভয়েস বা রেকর্ডিং আলাদা করছেন সেই তো আপনারা অডিওতে ক্লিক করে দেবেন। অডিওতে আসার পর আপনি যে ভিডিওটি থেকে ভয়েসটি আলাদা করছেন সেই ভয়েসটি এখানে সময় দেখাবে, টাইম দেখাবে। আপনারা সেটি দেখে তারপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখন ক্লিক করে দিচ্ছি। তো একটু সময় নেবে, আপনার 10 মিনিট পর্যন্ত সময় চায় তার আগে হয়ে যাবে। বড় ভিডিও হলে একটু সময় না, তো আমরা একটু ধৈর্য সহকারে দেখি। তো বন্ধুরা, এটি পুরো কমপ্লিট হয়েছে। এখন এখানে একটা বাটন দেখাচ্ছে, একটা হচ্ছে অন আর একটা হচ্ছে অফ। আপনারা যদি অফ করেন তাহলে আপনি যে আগে যে নয়েজটি আছে সেটি দেখা যাবে এবং এটি যখন অন করে দেবেন তখন আর সেই নয়েজটি দেখা যাবে না। এবং পাশে আছে ডাউনলোড, আপনারা এই ভয়েসটি ডাউনলোড করে আপনার ভিডিওর সাথে আপনি কনভার্ট করে নিতে পারবেন। অনেক সুন্দর একটি অপশন এবং অনেক সুন্দর একটি কাজ, আপনার ভিডিওকে অনেক সুন্দর করবে। এটার মাধ্যমে আপনার রেকর্ডিংটি এডিটিং করে আপনারা আউট যে নয়েজ আছে সেই নয়েজটি আপনারা রিমুভ করতে পারবেন।
তো বন্ধুরা এটি করার পর আপনারা নিজের করে দেখবেন, চেক করবেন, যাতে করে আপনারা অনেকটা উপকৃত হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে পাশে থাকবেন এবং সামনে যে ভিডিও দিব সেটি পাওয়ার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনার জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।